গাইজ আজকে চলে এসেছি ঠাকুরনগর সোনারগা বিরিয়ানি খাচ্ছি। শুনেছি সোনারগা বিরিয়ানি বিক্রি হয়, কি আসলে সোনাতে বানায় কি বানায় না, চলো দেখা যাক। দোকানের সামনে দিয়ে তোমাদের দেখাচ্ছে, এই যে দোকানের সামনে চলে এসেছি। 75 টাকায় সোনারগা বিরিয়ানি, ঠিক আছে। এই ভাইটার কাছে শুনে নি সোনারগা বিরিয়ানি কি কেমন করে বানায়। এই যে হাঁড়িটা খুলে দেখাচ্ছে সোনারগা বিরিয়ানি। দেখি সোনা তো নেই এর ভিতর, সোনা নেই, সোনারগা বিরিয়ানি করতে হবে না, কিন্তু সোনা পাইনি খুঁজছে। এখন ভাইটা একটু ডায়লগ দিচ্ছে, ওই সোনা আমি অনেকই দিই, আমি তাই চুপ করছি, সোনা কই, এখন আমাকে এক প্লেট দেবে, আমি খাই। বিরিয়ানির দাম হচ্ছে 75 টাকা। এই যে স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে এই জলের মুখ টুক দেওয়ার জায়গা, ওইখানে পুরোনো টিকিট কাউন্টারের ওইখানে যে কেউ ওর কাছে জিজ্ঞাসা করলো সোনারগাঁ বিরিয়ানির দোকানে যাবো, যে কেউ দেখাই দেবে, ঠিক আছে। চলো আমার প্যাকেটটা দিচ্ছে, আমি একটু দৌড়াই গেলাম দেখতে। গাড়িতে এই যে লেগ পিস দিল আমাকে, একটা আলু দিল, বড় মাপের আলু। না আমি কইছি তো সোনারগাঁ বিরিয়ানি আমি খাবো না, সোনা কিন্তু পাইনি, তাও আমি, ঠিক আছে চলো আমি বিরিয়ানিটা দিচ্ছে। জলে বিরিয়ানি দেখেই বোঝা যাচ্ছে ভাইটার হাতটা কালো, হাতের থেকে গন্ধ বেরোচ্ছে, ঠিক আছে গন্ধ বেরোক, আর কি কব। আমাকে প্লেটে দিচ্ছে পরিবেশন, হাতে আমার বিরিয়ানি চলে আসছে। তোমরা খাবা কি করে, আমি খাই, তোমরা দেখো দেখো আমি বিরিয়ানি খাচ্ছি মজা করে, জানো বিরিয়ানি খাচ্ছি সেই মজা লাগছে। সোনারগাঁ বিরিয়ানি, সোনা দিয়ে বানায়, সোনারগাঁ বিরিয়ানি দেখলে, সোনার 75 টাকা নিতে বিরিয়ানির দাম। কেউ যদি আসতে বলো ঠাকুরনগর 1 নম্বর প্ল্যাটফর্মে, ঠিক আছে। দেখো চিকেন দিচ্ছে, চিকেন, তাও লেগ পিস দিতে আমাকে, না দিলে তোর দোকান মাংস করে দেবো, ঠিক আছে। খাচ্ছি দেখো, হেভি লাগছে, জ্বর চলে লাইস, মানে বৃষ্টি পড়ছে, কিন্তু লাইটের ভেতর গন্ধ নেই, কেমন একটা ভাত গন্ধ বেরোচ্ছে, ঠিক আছে। দেখো খাচ্ছি, আর একটু টুপিটা পরে নিলাম, একটু নায়ক লাগে, ঠিক আছে। দেখো খাবো, হাম লাক্ষসের মতন খাচ্ছি। এরকম মাংস চপ তো আগেই খেয়ে নিচ্ছি, আর এখন হাড্ডি আছে, হাড্ডি খেয়ে খাবে, হাড় ফেলানো রয়েছে। ওইদিকে আবার একজন ভিডিও করে, কত ইউটিউবার গেছে ওখানে, আমি একটা ছোট কন্টেন্ট ক্রিয়েটার, আমার সাথে একটা দাদা খাচ্ছে, ও লোভ দিচ্ছিল বলে আমি করছি একটু খেয়ে যাও, লোভ দিয়ে না, তাই একটু খাচ্ছিল। দেখো খাচ্ছে কেমন করে, আমি চার দেবো না, চা ফোট নিকালকে না হলে টাকা আছে, সম্মান আছে, তোর কিচ্ছু নেই, ফেট মেলকে। চলো খাইস লাক্ষসের মতন ছোটাটা গালি দিয়া যাক, ছোটখাটো একটা লাখ করছো আমি, দেখে নাও আলুর পিসটা, এত বড় আলুর পিস খাবো এখন আমি, তোমরা দেখো আমি খাই, আমি মজা নিই। দেখো একটু চিকেন দিয়ে আলু দিয়ে মাংস দিয়ে খেয়ে নেবো, এক গাড়ি আম করে খেয়ে নিলাম। দেখো দেখো বিরিয়ানিটা খাচ্ছে মজা না, হাড় গোড় খাচ্ছে আমি, ঠিক আছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে